ক্যাট র্যাঙ্কিং করে চলো। 7 কি মিষ্টি। এটা এক ওরে টাকলো করে দিল কেন? আমার একদম এরকম ব্ল্যাক একটা বিড়াল আছে, একদম পিওর ব্ল্যাক। সো 3 অরেঞ্জ বিল্ডিংয়ে কী পরিমাণ যাওয়া, ওরা প্রচুর দুষ্টামি করে। অরেঞ্জ ক্যাট সব থেকে দুষ্ট হয়। ই বাবা গুলু মুলু, ওরে কি মিষ্টি। ওটু ওরে ছাড়া আল্লাহ, এটা তো আরও কিউট। ক্যাট র্যাঙ্কিং করা অনেক ডিফিকাল্ট ভাই, ওরা অনেক বেশি কিউট হয় সবাই।